আপনাদের প্রত্যেককে যারা শীতের কুয়াশা মাথায় করে কৃষ্ণনগর কলেজের এই মাঠে উপস্থিত আছেন, নদিয়া নান্দনিক ভাষা উৎসব উদযাপন করছেন। মাঠের চারপাশ ঘিরে অসংখ্য স্টল। আমার খুব ইচ্ছে ছিল স্টলগুলো ঘুরে দেখার, কিন্তু ঠান্ডা লেগে যাবে এই ভয়ে যেতে পারলাম না। আপনারা নিশ্চয়ই সকলেই জানেন যে এই অনুষ্ঠান ডিসেম্বর মাসে শেষ সপ্তাহে হওয়ার কথা ছিল। আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রয়াণের জন্য সেটি পিছিয়ে যায় এবং ঠিক এক মাস বাদে সেই অনুষ্ঠান আবার নির্দিষ্ট হয়। তবু আমার অবাক লাগছে যে আপনারা শীতের কুয়াশা মাথায় করে এত মানুষ এখানে সমবেত হয়েছেন। আমি উদ্যোক্তাদের অসংখ্য ধন্যবাদ জানাই এখানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আসলে এখানকার মাটির সঙ্গে আমার মনের যোগ আছে, আমার রক্তের যোগ আছে। আমি আজ সকালেই সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট দিয়ে লিখি, আমি কাল থেকেই মনে হচ্ছিল যে আবার কৃষ্ণনগরে যাব। এখানে নগেন্দ্রনগর, আমি দেখলাম যে সার্কিট হাউসে আমি প্রথমে এসেছিলাম তার ঠিকানায় নগেন্দ্রনগর কথাটা লেখা। তো নগেন্দ্রনগরে আমার মায়ের বাড়ি, মানে সেখানেই আমার মা জন্মেছিলেন। সে বাড়ি এখন আর নেই, কিন্তু জায়গাটা এই সার্কিট হাউসের আশেপাশেই কোথাও হবে এরকম একটা ভাবতে আমার খুব ভালো লাগছিল। আর আমার বাবার মামার বাড়িও এখানে, মানে বাবা আমায় বলতেন ছোটোবেলায় যে খোড়ে নদীতে সাঁতার কেটে আমরা বড় হয়েছি, আমরা সব কিছু তুচ্ছ করে এগিয়ে যেতে পারি। এবং আমি দেখেছি কৃষ্ণনগরের জন্য বাবার একটা আলাদা দুর্বলতা ছিল, যদিও পরবর্তীকালে কর্মসূত্রে তিনি কলকাতা এবং আমাদের দেশের বাড়ি বর্ধমান সেখানে স্থানান্তরিত হয়েছিলেন, কিন্তু মামার বাড়ি, বাবার মামার বাড়িও এখানে ছিল। এবং কৃষ্ণনগর থেকে কেউ যদি খুব সফল হতো, আমার মনে আছে আমার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় প্রথম হয়েছিলেন যিনি আমাদের ব্যাচে, গৌতম মণ্ডল, তিনি মাধ্যমিকেও প্রথম হয়েছিলেন, উচ্চ মাধ্যমিকেও প্রথম হয়েছিলেন, আর তিনি কিন্তু কৃষ্ণনগরের। তো এইটা যখন খবরের কাগজে বাবা দেখলেন, বাবা প্রচণ্ড গর্বিত হয়েছিলেন যে কৃষ্ণনগরের ছেলে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম হয়েছে। এই গর্বটা আমি দেখেছি, যার সঙ্গে পরবর্তীকালে আমার আবৃত্তির মাধ্যমেই যোগসূত্র স্থাপিত হয়েছিল। আমাদের অত্যন্ত প্রিয়, আপনাদের সকলের প্রিয় সৌমিত্র চট্টোপাধ্যায়ের মধ্যেও সেই গর্ব আমি প্রতি মুহূর্তে দেখেছি। এবং আমার খুব ভালো লাগে বলতে যে আমার বাবা এবং সৌমিত্রদা একই জায়গায় পড়াশুনো করেছেন। সম্ভবত সেটা কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল বা কৃষ্ণনগর কলেজ, বা যে কলেজের মাঠে এখন আমি দাঁড়িয়ে আছি, আমি ঠিক সেই রেফারেন্সটা এক্ষুনি মনে করতে পারছি না। আমার বাবার চেয়ে সৌমিত্রদা 2 বছরের জুনিয়র ছিলেন। বাবা ওকে পুলু বলে ডাকতেন এবং সৌমিত্রদার বিশেষ স্নেহ আমি পেয়েছি। আসলে কৃষ্ণনগরের অসংখ্য মানুষ, অসংখ্য বুদ্ধিজীবী মানুষ, কৃতি মানুষ বাংলার সাহিত্য, সংস্কৃতি, শিল্পের জগৎ আলোকিত করেছিলেন, আছেন, থাকবেন, এবং এখনও অনেকেই আছেন কৃষ্ণনাগরিক যারা, তারা আগামী দিনে বাংলা সংস্কৃতির ধারক এবং বাহক হয়ে উঠবেন, এই আমার বিশ্বাস। নদিয়া নান্দনিক ভাষা উৎসবের শুরুতে যে কবিতাটি আপনাদের শোনাব, সেই কবিতার প্রতিটি কথা এই উৎসবের জন্যই নিবেদিত। মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা, তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা। কি জাদু বাংলা গানে, গান গে দাঁড় মাঝি টানে,
গে গান নাচে বাউল, গান গে ধান কাটে চাষা, মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। এই ভাষাতেই নিতাই গোরা আনলো দেশে ভক্তি ধারা। আছে কই এমন ভাষা, এমন দুঃখ শ্রান্তি নাশা? বিদ্যাপতি চণ্ডী গোবিন, হেম মধু বঙ্কিম নবীন, এই ভাষারই মধুর সুরে বাঁধল সুখে মধুর বাসা। বাজিয়ে রবি তোমার বিনে, আনলো মালা জগৎ জিনে। তোমার চরণ তীর্থে আজি জগৎ করে যাওয়া আসা। এই ভাষাতেই প্রথম বলে ডাকনু মায়ে মা মা বলে, এই ভাষাতেই বলবো হরি সাঙ্গ করে কাঁদা হাসা। মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই। আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর। আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই। আমি বাংলায় হাসি, বাংলায় ভাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলা আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি। আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়। মেশে 13 নদী 7 সাগরের জল, গঙ্গায় পদ্মায়। বাংলা আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম, বট, কাঁঠালের, হিজলের, অশ্বথের করে আছে চুপ। ফণিমনসার ঝোপে সঠি বনে তাহাদের ছায়া পড়িয়াছে। বেহুলাও একদিন গাঙুরের জলে ভেলা নিয়ে, কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায়, সোনালি ধানের পাশে অসংখ্য অশ্বত্থ বট দেখেছিল হায়, শ্যামার নরম গান শুনেছিল। একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল
ইন্দ্রের সভায় বাংলার নদী মাঠ ভাট ফুল ঘুঙুরের মতো তার কেঁদেছিল পায়। আপনারা সকলেই জানেন এই কবিতা জীবনানন্দ দাশের রূপসী বাংলার কবিতা। আর জীবনানন্দের এই কবিতার মধ্যে দিয়ে আমরা আপামর বাঙালি বারবার আমাদের বাংলার এই রূপের কাছে পৌঁছই, এই স্বপ্নময় রূপ যা আমাদের চেতনে অবচেতনে ফিরে ফিরে আসে। এরপরের যে কবিতাটি সেটি অনেক সময় অনেক মঞ্চেই আমি পড়েছি, কিন্তু যখন বাংলার কথা বলি সে বাংলা জীবনানন্দের রূপসী বাংলাই হোক, নজরুলের বাংলাদেশই হোক, বা রবীন্দ্রনাথের সোনার বাংলাই হোক, যে বাংলাই হোক না কেন, সেই বাংলার আকাশে বাতাসে গাছে পাখায় পাখির পালকে নদীতে মাঝি মাল্লাদের গানের মধ্যে দিয়ে কবিতার সেই সব ছবি ভেসে ভেসে আসে। ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্তের দূরের পাল্লা কবিতার একটি নির্বাচিত অংশ পৌঁছে দেব। ছিটখান তিনদার তিনজন মাল্লা চৌপর দিনভর দেয় দূরপাল্লা, কঞ্চির তীর সব ওই চর যাচ্ছে, বনহাসে ডিমটার শ্যাওলায় থাকছে, চুপ চুপ ওই টুক দেয় পান কৌটি, দেয় টুক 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 ঘোমটার বৌটি, রূপশালী ধান বুঝি এই দেশে সৃষ্টি, দুধছায়া জাটসারি তার হাসি মিষ্টি, মুখখানে মিষ্টিরে চোখ দুটি ভোমরা, ভাব কদমের ভরা রূপ দেখো তোমরা, পানবিনে ঠোঁট রাঙা চোখ কালো ভোমরা, রূপশালী ধানখানা রূপ দেখো তোমরা। পান সুপারি এইখানেতে শঙ্কা ভারী, পাঁচ পীরেরই শিরনি মেনে চল রে টেনে বইটা হেনে, বাক সম্মুখে সামনে ঝুঁকে পায়ে বাঁচিয়ে ডাইনে রুখে, মুখতে টানো বইটা হানো সাত সাতেরো কোপ কোপানো, হাড় বেরুনো খেজুরগুলো ডাইনি যেন ঝামর চুলো, নাচতে ছিল সন্ধ্যা গমে লোক দেখে কি থমকে গেল, জমজমাটে জাঁকিয়ে ক্রমে রাত্রি এলো রাত্রি এলো, ঝাপসালুই জলে ভিতে ভিড়ছে কারা মাছের পিছে, বীর বদরের কুদ্রতিতে নৌকো বাঁধা এ জল গাছে, লক লক সর্বণ বক্তায় মগ্ন, চুপচাপ চারদিক সন্ধ্যার লগ্ন, চারদিক নিঃস্বার ঘোর ঘোর রাত্রি, ছিপখান তিনদার চারজন যাত্রী, জড়াই ছাঁচিদারের মুখে ঝাউয়ের বিধি হাওয়ায় ঝুঁকে, ঝিমায় বুঝি ঝিঝির গানে স্বপন পানে পরাণ টানে, তারায় ভরা আকাশ কি ধুলোয় পেয়ে ধুলোর পরে, লুটিয়ে পড়লো আচম্বিতে কুহক মোহ মন্ত্র ভরে, কেবল তারা শেষের শিরে মানিক পারা, হিসাব নাহি শঙ্কা নাহি, কেবল তারা যেথায় চাহি, কোথায় এলো নৌকোখানা, তারার ঝড়ে হইরে কানা, পথ ভুলে কি এই তিমিরে নৌকো চলে আকাশ চিরে। আর চোদ্দের ক্রোশ চোদ্দের ঘন্টা, টান ভাই টান সব নেই উৎকণ্ঠা, চাপ চাপ শ্যাওলার দ্বীপ সব সাত সাত, বৈঠার ঘাই সেই দ্বীপ সব নড়ছে, ভিল ভিলে হাসতার জল গায়ে চড়ছে, ওই মেঘ জমছে চল ভাই সমছে, গাও গান গাও শীষ বকশিস বকশিস, উজ্জ্বল টুজ্জ্বল বয়স ঝিক ঝিক, নেই ঢেউ কল্লোল নয় দূর নয় তীর, নেই নেই শঙ্কা চল সব ফুর্তি, বকশিস টঙ্কা বকশিস ফুর্তি। ঘোর ঘোর সন্ধ্যায় ঝাউ গাছ দুলছে, ঢোল কলমির ফুল তন্দ্রায় ঢুলছে,
তিনজন মাল্লা চৌপর দিনভর দেয় দূরপাল্লা, তিনজন। লালটু, তুই সাউন্ডের ওখানে আছিস, একটু আমার এখানটায় ভীষণ ড্রাই আসছে। হ্যাঁ, আমি একটু গমে ওই এটা পাচ্ছি না, ওখান থেকে একটু অ্যাডজাস্ট কর।